নমস্কার। কাশিদাসী মহাভারত বন পর্ব নিবাত কবচ বধ। ইন্দ্রবাক্য মনে করি মাতলি সারথি, দৈত্যের দেশেতে তবে যায় দ্রুতগতি। যাইতে দৈত্যের পুরী দেখিবাম ভাগে, শীঘ্র গতি রথ তবে চালাইল বেগে। কালকেয় নিবাত কবচ সেই দেশে, মাতলি চালায় রথ চক্ষুর নিমেষে। জিনিয়া অমরাবতী পুরীর নির্মাণ, বিস্ময় মানিয়া পার্থ করে অনুমান। দেবের বসতি নহে মম অগোচর, ভুবন তিনের সার কাহার নগর। মাতলিরে জিজ্ঞাসেন বীর ধনঞ্জয়, কহ সত্য জান যদি কাহার আলয়। সর্বলোক সুখী আছে নানা পরিচ্ছদ, ইন্দ্রের অধিক দেখি প্রজার সম্পদ। মাতলি কহেন পার্থ কর অবধান, নিবাত কবচ নাম দৈত্যের প্রধান। দেবের অবদ্ধ হয় তপস্যার বলে, নাহিক সমান স্বর্গ মত্ত রসাতলে। ইন্দ্রে বিপক্ষ বড় এই দৈত্যগণ, ইন্দ্রে সমান তেজ সৈন্য পরাক্রম। মহাবলবন্ত সব নিবাতের দেশে, ইন্দ্রত্ব লইতে পারে চক্ষুর নিমেষে। এই দুষ্ট দেবেন্দ্রের মহাশত্রু হয়, নিদ্রা নাহি শচীনাথে এই দৈত্য ভয়। তোমার এ বদ্ধ বটে জানিয়া বিশেষ, আনিনু তোমারে পার্থ শুনো এই দেশ। মাতুলি কহিল যদি এতেক ভারতী, করিতে আরম্ভ করে পার্থ মহামতি। পিতার পরম শত্রু এই দুরাচার, কি হেতু বিলম্ব আর করিতে সংহার। নিশ্চয় পুরাব আজি পিতৃমনোরথ, নির্ভর হইয়া চালাইয়া দেহরথ। মাতুলি কহিল রথ চালাইতে নারী, রথিমাত্র একা তুমি এ কারণে ডরি। লক্ষ লক্ষ সেনা আছে বহু যোদ্ধাবর, একা তুমি কি প্রকারে করিবে সমর। চলো শীঘ্র জানাইব অমরের নাথে, অনুমতি দিলে কত সৈন্য লয়ে সাথে। পশ্চাৎ করিব যুদ্ধ আসিয়া হেথায়, যে আজ্ঞা তোমার হয় মনে সেই লয়। এতে কহিল যদি সারথি মাতলি, ক্রোধ ভরে গর্জি উঠি কহে মহাবলী। একা মোরে দেখি বুঝি ঘৃণা কর মনে, বিরোধ করিবে কেবা বলমম শনে। সুরাসুর একত্রেতে আসি যদি রাত বাদে, চক্ষুর নিমেষে নিবারিব অপ্রামাদে। এখনই মারিব যত অমরের বৈরী, না মারিলে বৃথা আমি পার্থ নাম ধরি। ধনু টঙ্কারিয়া শঙ্খ সঘন বাজায়, পুনঃ পুনঃ গান্ডীবেতে পার্থ গুণ দেয়। মহাক্রোধের সিংহনাদ করে মহাবল, দেখি কম্পমান হইল ত্রৈলোক্য মণ্ডল। শত বজ্রাঘাত যিনি বিপরীত শব্দ, শুনিয়া দৈত্যের প্রতি হল মহাস্তব্ধ। কালকেয় নিবাত কবচ বীর আদি, ক্রোধ ভরে যায় যত অমর বিবাদী। সসজ্জ হইয়া যত অস্ত্র লয়ে হাতে, আরোহণ করি যত অশ্ব গজরথে। বিবিধ বাদ্যের শব্দ সৈন্য কোলাহলে, ভেটিল আসিয়া সবে পার্থ মহাবলে। মাতলি সারথি রথে ইন্দ্রতুল্য রূপ, দেখিয়া জানিল সবে অমরের ভূপ। চতুর্দিকে বেরি সবে করে অস্ত্রবৃষ্টি, প্রলয় কালেতে যেন মজাইতে সৃষ্টি। না হয় নিমেষ পূর্ণ ছাড়িতে নিঃশ্বাস, সরজাল করিয়া পুরিল দিকপাশ। দিবাদ্রিপহরের হইল ঘোর অন্ধকার, অন্যের থাকুক নাহি প্রবণ সঞ্চার। অগ্নি অস্ত্র এরিলেন পার্থ মহাবল, মুহূর্তেকে সরজালে পুরিল সকল। মেঘ হতে মুক্ত যেন হইল মিহির, প্রকাশ পাইল তথা পার্থ মহাবীর। মেঘ অস্ত্র পার্থ করিলেন বরিশন, বায়ুশ্রে দৈত্যবরে করে নিবারণ। এরিল পর্বত অস্ত্র দৈত্যের ঈশ্বর, অর্ধচণ্ড বাণে কাটে পার্থ ধনুর্ধর। তবে দৈত্য ধনঞ্জয়ে মারে 10 বাণ, বাজিল পার্থের বুকে বজ্রের সমান। ব্যথায় ব্যথিত পার্থ হয়ে মূর্ছাগত, মুহূর্তে উঠিলেন গর্জি সিংহ মত। ধনুকে টঙ্কার দিয়া ক্রোধের আবেশে, সহস্র তোমর এরে দৈত্যের উদ্দেশ্যে। গর্জিয়া উঠিল বাণ গগনমণ্ডলে, প্রাণ ভয়ে দৈত্যগণ পলায় সকলে। সৈন্য ভঙ্গ দেখি ক্রুদ্ধ দৈত্যের ঈশ্বর, ঐশিক বাণেতে কাটে সহস্র তোমর। বাণ ব্যর্থ দেখি পার্থ দুঃখিত অন্তরে, দিব্য অস্ত্র মারিলেন দৈত্যের উপরে। বানাঘাতে মূর্ছাগত হইল দৈত্যপতি,
রথ চালাইয়া বেগে পলায় সারথি। পরে দৈত্যপতি জ্ঞান পায় কতক্ষণে, কালকীয় গণ আসি ভেটিল অর্জুনে। মহাবল মহাশিক্ষা যত বীরবর, প্রাণপণে করে যুদ্ধ পার্থ একেশ্বর। মানসী রাক্ষসী দেবী গান্ধর্বী পিচাসী, দ্রোণ স্থানে যত অস্ত্র পায় সব্যসাচী। প্রহর পর্যন্ত যুজে পার্থ মহাবল, রুধির সহিত অঙ্গে বহে ঘর্মজল। দেখিয়া আনন্দমতী দৈত্যের ঈশ্বর, উপায় না দেখি পার্থ হলেন ফাফর। মনে ভাবে পরম সংকট আজি হইল, মাতলি এতেক দেখি কহিতে লাগিল। নিশ্চয় জানিনু পার্থ হইলে জ্ঞান হত, প্রাণপণে দেখাইলে নিঃশক্তি যত। তথাপি দুরন্ত দৈত্য না হল সংহার, বিনা ব্রহ্ম অস্ত্রইতে নাহি প্রতিকার। পাশুপদ অস্ত্র আছে পশুপতি দান, এরিলে ভুবন দহে প্রতঙ্গ সমান। সেহেন আছয়ে তব মহারত্ন নিধ, এমত সংযোগে তারে নিয়োজিল বিধি। এই সেই আশ্চর্য বড় লাগে মম মনে, এ সময়ে সেই অস্ত্র নাহি ছাড় কেনে। এতেক মাতলি বাক্য করিয়া শ্রবণ, বীর চূড়ামণি পার্থ হইল হৃষ্টমন। শিবদাতা শিবে বীর করি নমস্কার, গোবিন্দ গোবিন্দ বলি স্মরি তিনবার। পাশুপদ অস্ত্র বীর নিলেন তৎক্ষণে, মন্ত্র পরি জুড়িলেন ধনুকের গুণে। কোটি সূর্য যিনি অস্ত্র হল তেজময়, থাকুক অন্যের কাজ অর্জুন সভয়। অস্ত্র অবতার কালে ত্রিবিধ উৎপাত, সর্বদা নির্ঘাত উল্কা বহে তপ্তপাত। প্রলয় জানিয়া সবে স্বর্গের নিবাসী, অস্ত্রমুখ চাহি রহে দৃষ্টি অভিলাষী। অস্ত্রমুখে যেই হল হুতাশন বৃষ্টি, দহন করিল তাতে অসুরের সৃষ্টি। জ্বলন্ত অনল যেন শিমুলের তুলা, তাদৃশ হইল ভস্ম দুষ্ট দৈত্যগুলা। অস্ত্রজাত অনলের প্রচণ্ড বাতাসে, জীবজন্তু না রহিল দানবের দেশে। হেনকালে শূন্যবাণী শুনিয়েই রব, সংবর সংবর পার্থ মজিল যেসব। ভালো হলো দুষ্ট দৈত্য হইল নিধন, মনুষ্যের ত্যাগ ইহা না কর কখন। সৃষ্টি সংহারিতেই বৃদ্ধির সৃজন, বিনাশ করিতে ইহা ধরে ত্রিলোচন। যাবৎ না দহে ক্ষিতি অস্ত্রের আগুনে, মন্ত্র বলে সংবার ইয়া রাখনি স্ত্রীনে। পুনঃ পুনঃ এই মত হল শূন্য বাণী, আনন্দে বিহব্বল পার্থ ইষ্ট সিদ্ধ জানি। মন্ত্র বলে অস্ত্র সংবরেন বীরবর, আশীর্বাদ করি সবে গেল নিজ ঘর। মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুন পুণ্যবান। ধন্যবাদ।